নমস্কার বন্ধুরা, সবাইকে আরও একবার আমাদের এই আবালাতা পোলট্রি ফার্মিংয়ে স্বাগতম জানাই। তো ভিডিওর থাম্বনেলটা দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটা কিসের উপরে হচ্ছে। তো আজকের এই ভিডিওটা আমার এখানে কিছু ভ্যারাইটিস ফ্যান্সি ব্রিডের মুরগি রয়েছে। তো আপনাদের যদি ফ্যান্সি ব্রিডের মুরগি নিয়ে কাজ করার ইচ্ছে হয় বা পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখুন, আশা রাখি আপনার কাছে বেশ ভালোই লাগবে। তো বন্ধুরা, এখানটায় আমার কিছু ব্রাহ্মা রয়েছে। তো ব্রাহ্মার মধ্যে কয়েকটাই রয়েছে, কলম্বিয়ান রয়েছে, তারপর লাইট রয়েছে, ল্যাভেন্ডার রয়েছে, রেড রয়েছে, তারপর এখানে ফ্রিল ব্যাক, অনেকে এটাকে ফ্রিজেল ব্যাকও বলে, যাদের পশমগুলো উল্টানো থাকে। তারপর এই হচ্ছে আপনার জাপানিজ ব্যান্টাম। এই যে এইখানে আছে আমার কিছু মিলি ফ্লাওয়ারের বাচ্চাও রয়েছে 4-5টে। তারপর এখানটায় রয়েছে আপনার সুলতানও রয়েছে। তো বন্ধুরা, আপনাদের যদি ফ্যান্সি ব্রিডের বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমার ফার্ম ভিজিট করতে হয় তাহলে অবশ্যই আসবেন, মোস্ট ওয়েলকাম। ফার্ম ভিজিট করে যান, আশা রাখি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। তো বন্ধুরা, আপনাদের ফ্যান্সি ব্রিড কার কার পছন্দ হয় সেটা অবশ্যই এটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে করে আমি আগামী দিন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর বন্ধুরা, এদের এখন গ্রোয়ার ফিডটা চলছে, লেয়ারেরই গ্রোয়ার ফিড। তো এদের মোটামুটি 1 মাস বয়স অবধি স্টার্টার ফিডটা চলেছিল, তারপর এদের গ্রোয়ার ফিডটা চালু হয়ে গেছে। আর অনেকেই জিজ্ঞেস করবেন যে এদের বয়সটা কত চলে। তো বন্ধুরা, এইখানে আমার দুটো বেচের বাচ্চা রয়েছে। তো বড় বেচটা হয়েছে 1 মাস 16-17 দিনের মতো হবে, আর আরেকটা বেচের বয়স হচ্ছে 1 সপ্তাহ ছোট। তো এইখানে দুটো বেচ রয়েছে 1 সপ্তাহর গ্যাপিংয়ে। তো আপনাদের যদি বাচ্চার প্রয়োজন হয় বা ফার্ম ভিজিট করতে হয় তাহলে অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। অ্যাড্রেসটা হচ্ছে আমবাসা কুলাই বাজার, তার থেকে ভালো গুগল ম্যাপে চ্যানেলের নামটা দিয়ে সার্চ করবেন, প্রপার লোকেশানটা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই এটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, সবাইকে আমি একটা রিকোয়েস্ট করছি যে 100%-এর মধ্যে 24% ভিউয়ার্স চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আর বাকি 76% লোকই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি। তো ওনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। জানি না কখন কোন ভিডিওটা আপনারও কাজে আসবে। তো যাই হোক বন্ধুরা, আমার এই রিকোয়েস্টটা আশা রাখি আপনারা রাখবেন। আর আপনাদের যদি ফ্যান্সি ব্রিডের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা কথা আমি বলে রাখছি, সেটা হচ্ছে এই মাসের লাস্ট উইকে আশা রাখছি আমি একটা অফার ছাড়বো। কেননা আমার এই ঘরের মধ্যে নেই বললেও প্রায় 400 থেকে 450 বাচ্চা রয়েছে ভ্যারাইটিস সাইজের। আমি নেক্সট ভিডিওতে আরেকটা বেচ নিয়ে আমি ভিডিও করব। তো যাই হোক, তো এদের আমি একটা ডিসকাউন্ট রেটে আমি ছাড়বো। তো এর মধ্যে অনেকেই আমার এখান থেকে এসে অল্প কিছু নিয়ে গেছে বাচ্চা। তো আপনাদের যদি বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিও দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমি লাস্ট উইকের যে কোনো দিনই আমি ভিডিওটা আপলোড করতে পারি। তো সেই ক্ষেত্রে হবে কি, আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আপনার কাছে সেই নোটিফিকেশানটা আর যাবে না। তো তাতে করে আপনার যদি নেওয়ার ইচ্ছেও থাকে সেই ক্ষেত্রে আপনি আর জানতে পারবেন না আমি কখন ভিডিও দিয়েছি আর কখন বাচ্চাগুলো সব সেল হয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি ফার্ম ভিজিট করতে হয় আসুন। আর যদি বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।